আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ব্ল্যাক কালার করা হচ্ছে নকশার মধ্যে। তো আমি ড্রপ দিয়ে ব্ল্যাক কালার মারতেছি নকশার মধ্যে। আপনারা চাইলে ড্রপ দিয়ে মারতে পারেন কিংবা তুলি ব্রাশ দিয়েও মারতে পারেন। আর অবশ্যই ফার্নিচার কালার 00 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের সাথে থাকবেন। ভিডিওটা পুরোপুরি দেখবেন শেষ পর্যন্ত। দেখেন কিভাবে ড্রপ দিয়ে ব্ল্যাক কালার করা হচ্ছে নকশার মধ্যে। আপনারা চাইলে তুলি ব্রাশ ইউজ করতে পারেন কিংবা সুপার গ্লুর বোতলের মধ্যে ব্ল্যাক ঢুকিয়ে ড্রপ বানিয়ে কাজ করতে পারেন। এভাবে কালার মারতে পারেন যদি আপনাদের কাছে ড্রপ না থাকে। এই যে দেখেন কীভাবে মারা হচ্ছে। আর আমার কাজটি ভালো লেগে থাকলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। খুবই একটা কষ্ট পাইলাম, 2 বছর ধরে ইউটিউবিং করতেছি কিন্তু আপনাদের কোনো রেসপন্স নাই, কেউ সাপোর্ট করতেছে না, ভিডিওতে কোনো ভিউজ নাই। এরকম যদি চলে, যদি ভিউজ না আসে তাহলে তো মনটা খারাপ হয়ে যায়, ভিডিও করতে মন চাচ্ছে না। তারপরেও তো আপনাদের জন্য ভিডিও করি।